এখানে আছে দুটি বেস্ট বাজেট ব্লুটুথ সাউন্ডবার। একটি আছে গোভো গোসারাউন্ড 220 যেটা 16 ওয়াটের একটি ব্লুটুথ সাউন্ডবার, আর আছে বোট অ্যাভান্তে বার গ্রুপ বা 520 16 ওয়াটের একটি ব্লুটুথ সাউন্ডবার। আর এই ভিডিওটিতে থাকছে এই দুটি সাউন্ডবারের কমপ্লিট কম্পারিজন অ্যান্ড সাউন্ড টেস্ট। ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই দুটি ব্লুটুথ সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট অ্যান্ড কোন সাউন্ডবারটি ভ্যালু ফর মানি একটি সাউন্ডবার। তো একদম প্রথমেই দেখে নেবো এই দুটি সাউন্ডবারের ফিজিক্যাল ওভারভিউ। গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলি তো এই সাউন্ডবারটির একদম ফ্রন্টে থাকছে গোভোর ব্র্যান্ডিং, এছাড়া থাকছে ডুয়েল স্পিকার, সঙ্গে থাকছে মেটালিক নিটেড প্রোটেকশন। এছাড়া সাউন্ডবারটির টপে যদি আসা যায় তো এখানে আপনারা পাবেন ডুয়েল ব্যাস রেডিয়েটর, যেখানে থাকছে RGB LED লাইটের সেটআপ। এছাড়া থাকছে টোটাল 4টি ফাংশনাল বাটনস। তো ফার্স্টে থাকছে প্লে পজ বাটন, এরপর থাকছে ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, থাকছে ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, অ্যান্ড সবশেষে থাকছে একটি মোড বাটন, তারই সঙ্গে থাকছে RGB LED লাইট সেটিংসের বাটন। বোট অ্যাভান্তে বার 520 এই সাউন্ডবারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলি তো এই সাউন্ডবারটির একদম ফ্রন্টে অর্থাৎ রাইট সাইডে থাকছে বোটের ব্র্যান্ডিং, এছাড়া থাকছে ডুয়েল স্পিকার, থাকছে ডুয়েল ব্যাস রেডিয়েটর, যেটার প্রোটেকশন হিসেবে থাকছে মেটালিক নিটেড প্রোটেকশন। একদম টপে যদি আসা যায় তো এখানে থাকছে 4টি ফাংশনাল বাটনস। তো থাকছে ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, থাকছে প্লে পজ বাটন, ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, অ্যান্ড সবশেষে থাকছে একটি পাওয়ার অন অফ বাটন। তো এই সাউন্ডবারটিতে কিন্তু এক্সট্রা কোনো মোড বাটন আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন না। পাওয়ার অন করার পর এই পাওয়ার বাটনটি কিন্তু মোড বাটন হিসেবে ওয়ার্ক করবে। এছাড়া থাকছে দুটি LED ইন্ডিকেটর, একটি থাকছে চার্জিং LED ইন্ডিকেটর, অন্যটি থাকছে ব্লুটুথ LED ইন্ডিকেটর। তো সাউন্ডবার দুটির একদম ব্যাক সাইডে যদি আসা যায় তো ব্যাক সাইডে কিন্তু থাকছে সমস্ত অপশনাল পোর্টসগুলি। তো গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটির একদম ব্যাক সাইডে থাকছে পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, থাকছে TF কার্ড স্লট বা মাইক্রোSD কার্ড স্লট, যেখানে আপনার 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই সাউন্ডবারটিতে ইউজ করতে পারেন। তার ঠিক নিচেই থাকছে USB স্লট বা পেন ড্রাইভের স্লট, তো এই স্লটটিতে আমরা পেন ড্রাইভ ইউজ করতে পারেন। অ্যান্ড সবশেষে থাকছে একটি টাইপ সি USB চার্জিং পোর্ট, যেটা থাকছে 5 ভোল্টের সঙ্গে, অ্যান্ড তার সঙ্গেই থাকছে একটি চার্জিং LED ইন্ডিকেটর। বোট 520 এই সাউন্ডবারটির কিন্তু একদম ব্যাক সাইডে আপনারা পাবেন একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, থাকছে USB স্লট বা পেন ড্রাইভের স্লট, তো এই স্লটটিতে আপনারা পেন ড্রাইভ ইউজ করতে পারেন। অ্যান্ড সবশেষে থাকছে একটি টাইপ সি USB চার্জিং পোর্ট। তো এই সাউন্ডবারটির কিন্তু আপনারা কোনো মাইক্রোSD কার্ড বা কোনো SD কার্ড স্লট পাচ্ছেন না। আচ্ছা, তো বিল্ড কোয়ালিটির কথা বলি তো কমপ্লিট দুটি সাউন্ডবারে থাকছে হার্ড ABS প্লাস্টিকের সঙ্গে, তার সঙ্গে থাকছে একটা ম্যাট ব্ল্যাক ফিনিশ ডিজাইন। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু এই দুটি সাউন্ডবারে কোনোটাতে ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাশ খুব সহজে আসবে না। এই দুটি সাউন্ডবারের যে বিল্ড কোয়ালিটি সেটা থাকছে ডেফিনেটলি বেটার, কারণ দুটি সাউন্ডবারই থাকছে অনেকটা কম্প্যাক্ট এবং হার্ড বিল্ড কোয়ালিটির সঙ্গে। অন্যদিকে ডিজাইনের কথা যদি বলি তো গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটির একদম টপেই থাকছে ডুয়েল ব্যাস রেডিয়েটর, যেখানে থাকছে RGB LED লাইটের সেটআপ। তো এটা কিন্তু অনেকটা অ্যাট্রাকটিভ একটা ফিচার্স থাকছে গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটিতে, বাট কোনো LED লাইটের বা কোনো RGB LED লাইটের ফিচার্স কিন্তু থাকছে না বোট গ্রুপ এই সাউন্ডবারটিতে। বাট এই সাউন্ডবারটির যে ডিজাইন সেটা থাকছে একদম একটা স্লিক অ্যান্ড পোর্টেবল ডিজাইনের সঙ্গে। তো আমার কাছে গোভো গোসারাউন্ড 220 অ্যান্ড বোট অ্যাভান্তে বার গ্রুপ এই দুটি সাউন্ডবারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি ডেফিনেটলি বেটার বলে মনে হচ্ছে, এবং দুটি সাউন্ডবারই কিন্তু থাকছে একদমই একটা এক্সক্লুসিভ ডিজাইনের সঙ্গে। এই ভিডিওটির ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন এই দুটি সাউন্ডবারের আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও লিঙ্ক। তো আপনারা যদি এখনও পর্যন্ত আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও না দেখে থাকেন তো এই ভিডিওটির ডেসক্রিপশন থেকে কিন্তু আপনারা এই দুটি সাউন্ডবারের আলাদা আলাদা আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও দেখে নিতে পারেন। দুটি সাউন্ডবারের যে আউটপুট পাওয়ার সেটা থাকছে 16 ওয়াটের সঙ্গে, অর্থাৎ গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটি আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে। অন্যদিকে বোট অ্যাভান্তে বার গ্রুপ এই সাউন্ডবারটিও কিন্তু থাকছে 16 ওয়াটের সঙ্গে। গোভোর এই সাউন্ডবারটিতে আপনারা পাবেন ব্লুটুথ ভার্সন 5.3 সাপোর্ট, তার সঙ্গে থাকছে 10 মিটারের ওয়্যারলেস রেঞ্জ। অন্যদিকে বোট গ্রুপ এই সাউন্ডবারটির ব্লুটুথ ভার্সন আপনারা পাবেন 5.0 সঙ্গে, তার সঙ্গে থাকছে 10 মিটারের ওয়্যারলেস রেঞ্জ। দুটি সাউন্ডবারই কিন্তু থাকছে মাল্টিপল কানেক্টিভিটি মোডস। গোভো 220 এই সাউন্ডবারটিতে আপনারা পাবেন ব্লুটুথ, অক্স, USB, মাইক্রোSD কার্ডের সুবিধা, বাট বোট গ্রুপ এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা পাবেন ব্লুটুথ, অক্স অ্যান্ড USB সুবিধা। এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা কোনো মাইক্রোSD বা SD কার্ডের সুবিধা অ্যাভেলেবেল পাচ্ছেন না। গোভো 220 এই সাউন্ডবারটিতে আপনারা পাবেন ইনবিল্ট FM, তার সঙ্গে থাকছে TWS কানেক্টিভিটি, বাট বোট গ্রুপ এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা কোনো FM বা TWS এর কানেক্টিভিটি পাচ্ছেন না। দুটি সাউন্ডবারে থাকছে ইনবিল্ট 2000 mAh এর ব্যাটারি, অর্থাৎ 2000 mAh এর ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা এই দুটি সাউন্ডবারে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা চার্জিং টাইম আপনারা পাবেন গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটিতে 3 to 4 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 3 থেকে 4 ঘন্টা। অ্যান্ড বোট গ্রুপ এই সাউন্ডবারটির কিন্তু আপনারা পাবেন 4 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ
4 ঘন্টার সঙ্গে। প্লেব্যাক টাইমের কথা যদি বলি তো গোভোর এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা প্লেব্যাক টাইম পাচ্ছেন অ্যাপ্রক্স 14 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 14 ঘন্টার একটা লং প্লেব্যাক টাইম কিন্তু থাকছে গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটিতে। তো আপনারা যদি এলইডি লাইটসগুলি অফ করে অ্যান্ড 50 বা 70% ভলিউম ইউজ করেন তবে কিন্তু 14 আওয়ার্সের প্লেব্যাক টাইম আপনারা এই সাউন্ডবারটিতে পাবেন। অন্যদিকে বোট গ্রুপ এই সাউন্ডবারটির প্লেব্যাক টাইমের কথা যদি বলে দেয় তো এই সাউন্ডবারটিতেও আপনারা পাচ্ছেন অনলি 6 আওয়ার্সের প্লেব্যাক টাইম, অর্থাৎ মাত্র 6 ঘন্টার প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পাচ্ছেন বোটের এই সাউন্ডবারটিতে। তো আপনারা যদি 60% ভলিউম দিয়ে ইউজ করেন তবেই কিন্তু 6 আওয়ার্সের প্লেব্যাক টাইম আপনারা বোটের এই সাউন্ডবারটিতে পাবেন। তো গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটির যে প্লেব্যাক টাইম সেটা কিন্তু থাকছে অনেকটাই বোট গ্রুপ এই সাউন্ডবারটির তুলনায়। প্রাইসের কথা যদি বলি তো গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটি আপনারা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে পারচেস করতে পারবেন 999-এ, বাট বোট আভান্তে বা গ্রুপ এই সাউন্ডবারটি কিন্তু আপনারা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারছেন 1499-এ। তো প্রায় 500 টাকার ডিফারেন্স কিন্তু থাকছে এই দুটি সাউন্ডবারের মধ্যে। বাট প্রাইস রেঞ্জ হিসেবে গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন অনেক এক্সট্রা স্পেসিফিকেশনস যেগুলো কিন্তু বোট গ্রুপ এই সাউন্ডবারটিতে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন না। এরপরে আমি এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আপনার ততক্ষণ ভিডিওটি দেখতে লাইক এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, সঙ্গে পাশে অল অপশনটিকে সিলেক্ট করুন, কারণ এই চ্যানেলে আপনারা পাবেন এই ধরনের বিভিন্ন প্রোডাক্টের রিভিউ। Gold chain and a wristwatch. Pull up on the scene like a big shot. EDM and hip hop, ain't no time for pit stops. Got the party jumping like crisscross. Got the gold chain and the wristwatch. Pull up on the scene like a big shot. EDM and hip hop, 'cause my style. EDM and hip hop, ain't no time for pit stops. Like a big shot, EDM and hip hop, ain't no time for pit stops. Got the party jumping like crisscross. Got the gold chain and the wristwatch. Pull up on the scene like a big shot, EDM and hip hop, 'cause my style. EDM and hip hop, ain't no time for pit stops. দেখুন এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটিকে আমি চেক করেছি, তো ইনডোর ব্যান্ড আউটডোর দুটি জায়গাতে দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটিকে আমি চেক করেছি, আর এই দুটি সাউন্ডবারে আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে। গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি তো এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন হাইফাই বেস, তার সঙ্গে আছে ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি এবং সাফিসিয়েন্ট লাউড সাউন্ডের সঙ্গে। অন্যদিকে বোট গ্রুপ এই সাউন্ডবারটির কথা যদি বলি তো এই সাউন্ডবারটিতে তো আপনারা পাচ্ছেন হাইফাই বেস, তার সঙ্গে আছে ক্লিয়ার সাউন্ড এক্সপিরিয়েন্স, তার সঙ্গে থাকছে কিন্তু অনেকটা লাউড সাউন্ড। তো গোভো গোসারাউন্ড 220 থেকে কিন্তু বোট আভান্তে বা গ্রুপ এই সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন অনেকটাই লাউডের সঙ্গে, যেটা ইনডোর এবং আউটডোর দুটি জায়গাতে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। তো সাউন্ড কোয়ালিটি কিন্তু থাকছে এই দুটি সাউন্ডবারে ডেফিনেটলি বেটার। অন্যদিকে স্পেসিফিকেশনস এবং ফিচার্সের কথা যদি বলি তো আন্ডার 1000-এর মধ্যে কিন্তু একটা কম্প্যাক্ট সাউন্ডবার কিন্তু আপনারা পাচ্ছেন গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটিতে। ইভেন প্রাইস রেঞ্জ হিসাবে যে স্পেসিফিকেশনসগুলি থাকার কথা সেটা কিন্তু বোট আভান্তে বা গ্রুপ এই সাউন্ডবারটিতে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন না, যেমন কোনো FM, TWS বা কোনো এলইডির ফিচার্স কিন্তু থাকছে না এই সাউন্ডবারটিতে। প্লেব্যাক টাইমটাও কিন্তু আপনারা গোভো গোসারাউন্ড 220 সাউন্ডবারটিতে পাচ্ছেন 14 আওয়ার্সের সঙ্গে, যেখানে বোটের এই সাউন্ডবারটিতে থাকছে অনলি 6 আওয়ার্সের প্লেব্যাক টাইম। তো আপনাদের প্রাইস রেঞ্জ যদি আন্ডার 1000 এবং আপনারা যদি একটা ফুললি কম্প্যাক্ট সাউন্ডবার পারচেস করতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো গোভো গোসারাউন্ড 220 এই সাউন্ডবারটিকে পারচেস করার জন্য। ইভেন আপনাদের যদি বোট ব্র্যান্ডটা ভালো লেগে থাকে এবং আপনাদের প্রাইস রেঞ্জ যদি হয় 1500 টাকা তাহলে কিন্তু আপনারা বোট গ্রুপ এই সাউন্ডবারটিকে চুজ করতে পারেন। ইভেন দুটি সাউন্ডবারই কিন্তু থাকছে মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট। সো নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের এই দুটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট বলে মনে হয়েছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।